হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য 2023-এর মধ্যে রাজকীয় সিলিং ফ্যান 4 পাকা গোল্ডেন কালার। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল আমার হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখতে চাচ্ছেন তারা আমাদের সময় শিখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ। প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে। তো আজকে আপনাদের জন্য 3টা কালারের ফ্যান নিয়ে আসলাম। তাও হচ্ছে আপনার এটা হচ্ছে রিগেল প্লাস, তাই রিগেল আর হচ্ছে রিগেল, 3টা কালার, তাই ব্ল্যাক, অফ হোয়াইট আর হচ্ছে গোল্ডেন। তো গোল্ডেনের মধ্যে হচ্ছে রিডার মডেলটা হচ্ছে আপনার রিগেল প্লাস পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান, 100% কপারউড গ্যারান্টি। আর এটা হচ্ছে আপনার রিগেল, এই 2টা মডেল হচ্ছে রিগেল, এই যে রিগেল পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান, 100% কপারউড গ্যারান্টি। তো এটা 3টা কালার মধ্যে খুবই চমৎকার একটা ফ্যান, অ্যান্ড গোল্ডেনের মধ্যে সবচেয়ে রাজকীয় কালার। তারপর হচ্ছে সাউন্ডলেস, যেটা বলা হয়, অনেকে সুনীল ভাই অনেকে প্রশ্ন করতে চাইছে, সুনীল ভাই ফ্যান তো কিনতেছি, অনেক সময় দিক গট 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 একটা আওয়াজ হয়, সেই আওয়াজ ছাড়া ফ্যান, যেটাকে বলে রিগেল প্লাস রিগেল। আর প্রত্যেকটা ফ্যান হচ্ছে 100% কপারউড গ্যারান্টি। তো রিগেল প্লাসের আমি এটা বলতেছি আপনার, রিগেল প্লাসটা হচ্ছে চাক্কু পাখা। দেখেন চাক্কু পাখাটা দেখতে কত সুন্দর অ্যান্ড পান পাতা ডিজাইন। আর ডিজাইনগুলো দেখেন গোল্ডেনের চারিদিক দিয়ে গোল্ডেনের কাজ করা, যখন বডিটা ঘুরবে দেখেন কতটা চমৎকার একটা ফ্যান লাগবে। আর এটা হচ্ছে রিগেলের মধ্যে যে 2টা কালার, শুধু রিগেল যেটাকে বলা হয়, রিগেলের মধ্যে দেখেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের কাজ করা ডিজাইনটা আপনারা দেখেন কতটা সুন্দর। 2023-এর মধ্যে 3টা প্রোডাক্টে কিন্তু 2023-এর অফ হোয়াইট কালার অ্যান্ড ব্ল্যাক কালার। আর এটার মধ্যে দেখেন অফ হোয়াইটের মধ্যে আপনার গোল্ডেনের কাজ। তো গোল্ডেনের কাজ করা থাকলে কি মানে প্রত্যেকটা ফ্যানে অনেকে ইন্টেরিয়র ডিজাইনগুলো করে, তো ডিজাইনের কারণে কিন্তু অনেকে প্রশ্ন করতে চলবে ভাই আমাদেরকে এমন কিছু ফ্যান দেখান যে আমরা ইন্টেরিয়র ডিজাইনের সাথে যেমন ম্যাচিং করে দরকার। তো সেক্ষেত্রে আজকে ভালো একটা চেঞ্জ, যেটাকে সাউন্ডলেস, যেটাকে বলা হয় সাউন্ডলেস ফ্যান দেখাচ্ছি। তো এটা আমি ডিটেলটা, আমি রিগেল প্লাসের ডিটেলটা বলে দিচ্ছি। রিগেল ডি প্লাস হচ্ছে আপনার দেখেন, এই যে দেখা যাচ্ছে, এই যে রিগেল প্লাস, এটা হচ্ছে 56 ইঞ্চি, 1400 mm, মানে 56 হচ্ছে গোল্ডেন কালার। তো এটা আমি ডিটেলটা বলে দিচ্ছি আপনাদেরকে। সাইজ হচ্ছে 56 ইঞ্চি, তারপর ওয়াট হচ্ছে 95 ওয়াট, আর হচ্ছে ম্যাক্সিমাম ইয়ার ডেলিভারি হচ্ছে 325, আর সবচেয়ে হাই স্পিড যেটাকে বলে 365 RPM এর সিলিং ফ্যান। এই প্রথম পাঞ্জাব সুপার 365 RPM এর সিলিং ফ্যান এসে রিগেল প্লাস। তো এটার মধ্যে রিগেল প্লাস, আর এটা হচ্ছে রিগেল, যেটা রিগেলের মধ্যে যে 2টা কালার, ব্ল্যাক কালার অ্যান্ড অফ হোয়াইট কালার। এটা হচ্ছে 56 ইঞ্চি, আমি যেটা বলে দিচ্ছি আপনাদেরকে, 56 ইঞ্চি, তারপরে হচ্ছে 95 ওয়াট, এর ম্যাক্সিমাম ডেলিভারি 325, হাই স্পিড হচ্ছে 365। তো প্রত্যেকটা ফ্যানই কিন্তু 365 RPM এর সিলিং ফ্যান, যেটা 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় আলোকিত সিলিং ফ্যান রিগেল প্লাস রিগেল। আর এটা দেখেন পাখাগুলো যখন 4টা পাখা লাগাবেন তখন কতটা সুন্দর লাগে, দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে ডিজাইনের যেটা। আর যখন গোল্ডেনের ডিজাইনগুলো 4টা লাগাবেন, যে সোনার কালার যেটাকে বলে গোল্ডেনের বার, আর এটা অফ হোয়াইটের মধ্যে দেখেন কতটা সুন্দর। তো অরিজিনাল কীভাবে চিনবেন আমি আপনাদেরকে সেটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে দেখবেন আপনার খোদাই করে লেখা থাকবে, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে মেড ইন পাকিস্তান খোদাই করা, এই যে দেখেন আমি দেখতে, এই যে মেড ইন পাকিস্তান খোদাই করা, কোনো স্টিকার থাকবে না। 2023 খোদাই করা। সুনীল ভাই কি 2023 বললো, 2022-এর প্রোডাক্ট কি 23 বললো না 23-এর প্রোডাক্ট? তো এইগুলো অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। অ্যান্ড পিওর কপার প্রত্যেকটা জায়গায় খোদাই করা থাকবে। তারপরে হচ্ছে 100% কপারউড গ্যারান্টি, 100% কপারউড। প্রত্যেকটা প্রোডাক্ট যখন অরিজিনাল কিনবেন অবশ্যই বডিতে খোদাই করা আছে কিনা, 2023 খোদাই করা আছে কিনা, পিওর কপার আছে কিনা, অ্যান্ড 100% কপারউড বডিতে লেখা আছে কিনা, অ্যান্ড বক্সে আছে কিনা। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার সব জায়গায় খোদাই করা লাগবে, অ্যান্ড 100% কপারউড গ্যারান্টি দেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখা দেখেন। এই যে দেখেন মেড ইন পাকিস্তান, 100% কপারউড গ্যারান্টি, 100% কপারউড গ্যারান্টি। এই যে 2023, এই যে 2023, প্রত্যেকটাই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এই যে 100% কপারউড গ্যারান্টি, 100% কপারউড, মেড ইন পাকিস্তান 2023। তো অফ হোয়াইটের মধ্যে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি খোদাই করা লেখা থাকবে, অ্যান্ড প্রত্যেকটা বক্সের গায়ে লেখা থাকবে 365 RPM এর সিলিং ফ্যান।
যেটাকে বলে বাংলাদেশের সর্বকালের সেরা সিলিং ফ্যান 2023। এটার সাথে এটার সাথে কি পাবেন, অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ডিমার একটা পেয়ে যাবেন, পাক পাঞ্জাব সোফা দেখেন ফ্যান ডিমার যেটাকে বলা হয়। তারপরে দুইটা এটা এইগুলো প্রত্যেকটার সাথে আপনার ক্যানাপি পাবেন দুটা, একটা উপরে লাগানো ক্যানাপি, একটা নিচে লাগানো ক্যানাপি, তো প্রত্যেকটার সাথে ক্যানাপি। তো অনেকে একটা কথা বলতেছে যে সুনীল ভাই আমরা আগে ফ্যান কিনতাম দেখি ফ্যান ঘুরতেছে কিন্তু ডিজাইন খুলে যায়। তো পাক পাঞ্জাব কিন্তু একটা জিনিস নিয়ে আসলো আবার নতুন করে 2023-এর মধ্যে, প্রত্যেকটা স্ক্রু সিস্টেম, মানে ফ্যান যতদিন ডিজাইন ততদিন, ডিজাইন যতদিন ফ্যান ততদিন, প্রত্যেকটা স্ক্রু সিস্টেম দেখেন, প্রত্যেকটা স্ক্রু সিস্টেম প্রত্যেকটা দেখেন, এই যে প্রত্যেকটা স্ক্রু সিস্টেমের কারণে কিন্তু, তো এখন ফ্যান যতদিন থাকবে ডিজাইন যতদিন তো ফ্যান ততদিন। তো অরিজিনাল কীভাবে চিনবেন, কি থাকবে, তারপর হচ্ছে এখন বলে দিচ্ছি এটার কত বছরের ওয়ারেন্টি, সেটাই তো কথা। তো অনেকে বলতে সুনীল ভাই আমরা পাকিস্তানি ফ্যান কিন্তু অনেকে ওয়ারেন্টি দেয় না, তো প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্টের সাথে কিন্তু আপনি ওয়ারেন্টি পাবেন। তো 20 বছরের একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। দেখেন এই অবশ্যই ওয়ারেন্টি কার্ডগুলো বুঝে নেবেন, কারণ হচ্ছে অন্যান্য সময় দেখবেন অনেক দোকানদাররা বলে যে ভাই ওয়ারেন্টি কার্ড হয় না এটা সেটা, তো ওইগুলো বুকাস। তো আপনারা অবশ্যই আমার থেকে নেন আর যার থেকে নেন, আমার ভিডিওটা দেখে যদি আপনাদেরকে ভালো মনে হয় যে সুনীল ভাই তেমনি নেবো তো নিতে পারেন, আর যদি বলেন যে না দরকার নেই আমি অন্য জায়গাতে আপনারা কালেক্ট করেন, কিন্তু প্রত্যেকটা ফ্যানের সাথে ওয়ারেন্টি কার্ড অ্যান্ড বডিতে 100% কপারেট গ্যারান্টি আছে কিনা, মেড ইন পাকিস্তান খোদাই করা আছে কিনা সেটা যাচাই বাছাই করে। অরিজিনাল কীভাবে চিনবে সেটা আপনাদেরকে দেখা যাচ্ছে, প্রত্যেকটা বডিতে খোদাই করা আছে কিনা, তারপরে 100% পিওর আছে কিনা, অ্যান্ড প্রত্যেকটা বডির গায়ে 100% কপারেট গ্যারান্টি লেখা আছে কিনা, আর প্রত্যেকটা ফ্যানের সাথে ওয়ারেন্টি কার্ড আছে কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো আজকেও সবসময় ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের সবচেয়ে কম দামের মধ্যে থেকে যেটা সবচেয়ে এক কথা পাকিস্তান ফ্যানের জগতে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, তো ওরিয়েন্ট ইলেকট্রনিক্সকে কিন্তু সবচেয়ে কম দামের মধ্যে দিয়ে থাকে। তো আজকে ধামাকাটা প্রাইস দেবো এক সপ্তাহের জন্য, এটার আমি ধামাকা প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার রিগেল প্লাস, এটা দাম পড়বে 8,200 টাকা। রিগেল প্লাস থাকবে 8,200 টাকা, 7,800 টাকা। 7,800 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি রিগেল মডেলটা 7,800 টাকায় ধামাকা প্রাইস, আর এটা পাবেন 8,200 টাকা যোগাযোগ। অ্যান্ড প্রত্যেকটা আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। বাংলাদেশের 64টা জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া 2023-এর প্রোডাক্ট আপনাদের বাসায় পৌঁছার দায়িত্ব আমাদের। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আগে 500 থেকে 1,000 টাকা বিকাশে পেমেন্ট করবেন, বাকি টাকা দিয়ে আপনি মাল উঠায় নেবেন, যখন সুন্দরবন বলেন এসি বলেন যে কোনো জায়গায়। তো আজকে যেটা তো আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। বাংলাদেশের 64টা জেলা, টেকনাফ তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর যারা অর্ডার করতে চান, তারা বিদেশ থেকে অর্ডার করতে চান, তারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চান, তারা অবশ্যই আগে 500 থেকে 1,000 টাকা বিকাশে করবেন, বাকি টাকা দিয়ে আপনি মাল উঠাই নেবেন। আর প্রত্যেকটা নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে সুনীল ভাই আছে কিনা, বিকাশে যখন লেনদেন করবেন অবশ্যই আগে যাচাই বাছাই করে নেবেন, কারণ অন্যান্য সময় দেখবেন ভিডিওগুলো হ্যাক হয়, তো সেক্ষেত্রে নাম্বারগুলো চেঞ্জ করা হয়। সেই জন্য আপনারা অবশ্যই যাচাই বাছাই করে যে সুনীল ভাই আছে কিনা, যে সুনীল ভাইয়ের ওরিয়েন্ট ইলেকট্রনিক্স কিনা সেটা যাচাই বাছাই করে বিকাশে লেনদেন করবেন, নাহলে প্রতারিত হলে কিন্তু আমাদের কাছে কিছু করার থাকে না। কারণ অনেকে বলতে হয় যে সুনীল ভাই আমি তো নাম্বারটা আপনার ভিডিও দেখে আপনার নাম্বারটা আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, তো এই জন্য এগুলো হচ্ছে অনেকেই। তো এই জন্য বললাম যে যারা বিকাশে লেনদেন করতে চান তারা অবশ্যই আগে সুনীল ভাই আছে কিনা, যে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স না ঢাকা নিউ মার্কেট কিনা সেটা অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন। আর সরাসরি যদি আমাদের দোকানে চলে আসতে পারেন, ঢাকা নিউ মার্কেট ওরিয়েন্ট ইলেকট্রনিক্স 412 নম্বর দোকান, যে কোনো জায়গায় থেকে আপনি চলে আসতে পারেন। ঢাকা নিউ মার্কেটের মধ্যে সব গভর্নমেন্ট নিউ মার্কেট, তো গভর্নমেন্ট নিউ মার্কেটের মধ্যে সবাই কিন্তু একটা বিশ্বস্ত নিয়ে চলে আসে কেনাকাটার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।